নমস্কার, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। এখন যেহেতু শীতকাল চলছে, আমার মনে হয় যে এই শীতকালে বাচ্চাদের যে সমস্যাগুলো হয় সেটা নিয়েই একটা দুটো কথা একটু সেরে ফেলি। মোস্টলি যেটা হয় সবার বাড়িতেই সেটা হচ্ছে যে শীতের শুরু থেকেই শুরু হয়ে যায় সর্দি কাশি, এগুলোই বাবা মারা খুব ব্যস্ত হয়ে পড়েন বাচ্চাদের সর্দি কাশি নিয়ে। তো সেটা নিয়ে বলার বিষয় যেটা বলবো যে যখনই কোনো বাচ্চার কাশি হয় বা নাক দিয়ে জল পড়ছে আমরা যখন দেখি, সবসময় এটা ভাববেন না যে এটা শুধু শীতের জন্যই হচ্ছে, ঠান্ডা লেগেই হচ্ছে, তা নয়। বাতাসে আরো অনেক কিছু আছে যেগুলো এই সর্দি কাশির জন্য রেসপন্সিবল। যেমন বিভিন্ন ধরনের অ্যালার্জেন আছে, বিভিন্ন ধরনের ভাইরাস থাকে, যে ভাইরাসগুলো এই যে আমাদের যে ক্লাইমেট থাকে সেই ক্লাইমেটের যে তাপমাত্রার তারতম্য হয়, কখনো ঠান্ডা বাড়ছে কখনো কমছে, কখনো হঠাৎ করে একটু গরম পড়লো কয়েকদিন, এই যে শীতকালের মধ্যে যে বিভিন্ন তারতম্য হয়, তো তার মধ্যে এই কিছু ভাইরাস থাকে যেগুলো তারা খুব সক্রিয় হয়ে ওঠে। অতএব সেই ভাইরাসগুলোও কিন্তু সর্দি কাশি করায়। এবং এছাড়া বিভিন্ন বাতাসে ভাসমান বিভিন্ন অ্যালার্জেন তো আছেই। সুতরাং আমার সাজেশন থাকবে বাবা মাদের জন্য যে আপনারা এমনি শীতের জন্য যেটুকু রেস্ট্রিকশন বা যেটুকু প্রোটেকশন নিচ্ছেন বাচ্চাদের সেটা নিন, কিন্তু ডোন্ট ওভার প্রোটেক্ট ইওর চাইল্ড। অর্থাৎ প্রয়োজনের তুলনায় বেশি সোয়েটার বা গরম জামা কাপড় পরিয়ে দেবেন না, তাতে বরং উপকারের থেকে অপকারই বেশি হয়। আর বরং আরেকটা জিনিস করবেন, সেটা হচ্ছে এই যে বিভিন্ন ভাইরাস থাকে সেগুলোকে আটকানোর জন্য ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন খুব জরুরি। আপনি ডেফিনেটলি খেয়াল রাখবেন যে আপনার বাচ্চাকে যেন ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন দেওয়া হয়। আর এছাড়া অত্যন্ত যেগুলো বিভিন্ন অ্যালার্জি আছে সেগুলো আপনার রেসপেক্টিভ শিশু বিশেষজ্ঞ যিনি আছেন তার সাথে যোগাযোগ করে তার পরামর্শ নেবেন। নমস্কার, অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ।